হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম মিরপুরের সবচেয়ে পুরাতন বাইক হাট, ইউজ বাইকের হাট, বাইক হাট। সো আজকে আপনাদেরকে যেহেতু সকাল সকাল চলে আসছি, সো বিক্রি কোনো গাড়ি এখনো সেল হয় নাই, তাই দেখাতে পাচ্ছি না। তো যেগুলো আজকে হাটে তোলা হয়েছে সেই গাড়িগুলোর প্রাইস এবং ডিটেল সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর একটু দ্রুতই বলবো, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। ফার্স্টে দেখতে পাচ্ছেন যে স্কুটি রয়েছে 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 70,000 টাকা। যারা চাচ্ছেন স্কুটি কিনবেন তারা কিন্তু স্কুটি দেখতে পারেন, একদম ছোটোখাটোর ভিতর সুন্দর একটি স্কুটি কেলাইট। সো এরপরে দেখতে পাচ্ছেন কিউ এর একটি স্কুটি, একদমই নতুন বলা চলে, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা। এটার মূল্য চাওয়া হয়েছে 1,03,000 টাকা, 2 বছরের কাগজ করা আছে। এগুলো দামাদামি করে নিতে পারবেন প্রত্যেকটা গাড়ি। ওকে, এরপর দেখতে পাচ্ছেন অ্যাভারেজ V3 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে। এটা FI ABS দুইটাই পেয়ে যাচ্ছেন। এটার মূল্য চাওয়া হচ্ছে 2,08,000 টাকা। সো ভিউয়ার্স, একটু গরম পড়ার কারণে কষ্ট হচ্ছে। আরেকটা সিলভার কালারের ভিতরে রয়েছে 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 2,04,000 টাকা। সো SF পেয়ে যাচ্ছেন, ব্লু কালারের SF দেখতে পাচ্ছেন, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 6,500 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। FI এবং ABS ব্রেক সিস্টেমের মূল্য চাওয়া হচ্ছে 2,88,000 টাকা। ওকে, এরপর রয়েছে হুন্ডা সিভিয়ার দেখতে পাচ্ছেন, 21 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 9,500 কিলো চলেছে, রেড কালারের এই সিভিয়ার বাইকটি 2 বছর কাগজ করা আছে, FI তো রয়েছে। এটার মূল্য চাওয়া হয়েছে 4 লক্ষ টাকা। সো R15 ইন্দোনেশিয়ান ভার্সন 3 পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 12,500 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটা আবার FI ABS দুটোই পেয়ে যাচ্ছেন। এটার মূল্য চাওয়া হয়েছে 3,70,000 টাকা। তারপরে অ্যাভারেজ V3 পেয়ে যাচ্ছেন, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে, FI ABS দুটোই পেয়ে যাচ্ছেন। এটার মূল্য চাওয়া হয়েছে 2,25,000 টাকা। সো জিক্সার এসে পেয়ে যাচ্ছেন, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ সহ পেয়ে যাবেন। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,95,000 টাকা। V3 পেয়ে যাচ্ছেন, 20 মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 7,500 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, FI ইঞ্জিন, ABS ব্রেক সিস্টেম সহ পেয়ে যাচ্ছেন। এটার মূল্য চাওয়া হয়েছে 2,15,000। সো ভিউয়ার্স, রোদ থাকার কারণে একটু কালারটা ঝলসে যাচ্ছে সানলাইটের কারণে, ক্ষমা যাচ্ছে। 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 11,000 কিলো চলেছে, অ্যাভারেজ V3 এই বাইকটি 2 বছর কাগজ করা। এটার মূল্য চাওয়া হয়েছে 2,05,000 টাকা। সো ব্ল্যাক কালার যারা SF চাচ্ছেন, SF পেয়ে যাচ্ছেন আপনার 20 মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 6,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, FI ABS ব্রেক সিস্টেম সব পেয়ে যাবেন। এটার মূল্য চাওয়া হয়েছে 2,92,000 টাকা। দেখতে পাচ্ছেন জিক্সার ডাবল ডিক্সের রয়েছে, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,67,000 টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন জিক্সার SF 21 মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 7,500 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 2,75,000 টাকা। সো জিক্সার SF 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 12,000 প্লাস কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,70,000 টাকা। মেরুন কালার একটি জিক্সার সিঙ্গেল ডিস্ক রয়েছে, আসলে স্পেসটা খুবই কম তাই পুরোটা দেখাতে পাচ্ছি না। 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 8,000 প্লাস কিলো চলেছে, 2 বছর কাগজ করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 1,55,000 টাকা। এক্স ব্লেড যারা যাচ্ছেন, সম্পূর্ণ গ্রিন কালার একটি এক্স ব্লেড আছে, যারা আমরা এটাকে আর্মি কালার বলে থাকি, দেখতে পাচ্ছেন। 21 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, আপনার 2 বছরের কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হয়েছে 1,65,000 টাকা। জিক্সার ডাবল ডিক্সের আরেকটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনটেস্ট অবস্থায়, 20 মডেল, 5,000 প্লাস কিলো চলেছে, একদমই নতুন বাইক বলা চলে। সো যদিও 20 মডেল, এত কম কিলো চলছে এখন অনটেস্ট যায় না। সো এটার মূল্য চাওয়া হয়েছে 1,82,000 টাকা, দেখতে পাচ্ছেন। তারপরে পালসার NS রয়েছে, 21 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 6,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,98,000 টাকা। পালসার ডাবল ডিস্ক 22 মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 3,200 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,67,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক 18 মডেল, 78 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে। এর মূল্য চাওয়া হয়েছে 1,45,000 টাকা। এরপরে TVS 4B রয়েছে, ডাবল ডিস্কের, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 12,700 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,52,000 টাকা। পালসার ডাবল ডিস্ক পেয়েছেন, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 17,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,55,000 টাকা। এরপরে অ্যাপাচি RTR রয়েছে, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,23,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্কের আরেকটি পেয়ে যাচ্ছেন, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 18,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। মূল্য চাওয়া হয়েছে 1,20,000 টাকা। 4B দেখতে পাচ্ছেন, এক্সকানেট 21 মডেল, অনটেস্ট অবস্থা রয়েছে, 1800 কিলো মাত্র চলেছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,95,000 টাকা। হাঙ্ক একদম লেটেস্টে পেয়ে যাচ্ছেন, 22 মডেল, অনটেস্ট অবস্থায়, ABS সহ পেয়ে যাচ্ছেন, ডাবল ডিস্কের হাং বাইকটি। আপনার এটার মূল্য চাওয়া হচ্ছে 1,65,000 টাকা। NS যারা যাচ্ছেন, NS রয়েছে ডাবল ডিস্কের, এটা আপনার ABS ব্রেক সিস্টেম সহ পেয়ে যাবেন। 22 মডেল, 1900 কিলো চলেছে মাত্র। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,82,000 টাকা। যারা NS খুঁজছিলেন, NS রয়েছে। সো হিরো হাঙ্ক রয়েছে, ডাবল ডিস্কের, 20 মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 7,300 কিলো চলেছে, 2 বছর কাগজ করা, সেটার মূল্য চাওয়া হয়েছে 1,25,000 টাকা।
আরটিআর সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন 21 মডেল 22 রেজিস্ট্রেশন করা, 4700 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটা মূল্য চাওয়া হচ্ছে 1,40,000 টাকা। তো এরপর সিবিএস ব্রেক সিস্টেম সহ হর্নেট পেয়েছেন ডাবল ডিস্কের 20 মডেল 21 রেজিস্ট্রেশন করা, আপনার 11,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এই হর্নেট বাইকটির মূল্য চাওয়া হচ্ছে 1,72,000 টাকা। তারপরে 4B রয়েছে ডাবল ডিস্কের 4B পেয়ে যাচ্ছেন আপনার 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 11,300 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা রয়েছে, এটা মূল্য চাওয়া হচ্ছে 1,50,000 টাকা। তো এরপর দেখতে পাচ্ছেন আরটিআর আরেকটি ব্লু কালার রয়েছে ডাবল ডিস্কের 19 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটা মূল্য চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। হুন্ডা লিভো রয়েছে 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 11,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে এই বাইকটি, এটা মূল্য চাওয়া হয়েছে 90,000 টাকা। ডিসকভার রয়েছে দেখতে পাচ্ছেন, ডিসকভার 110 ডিসকভার 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 7,300 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,15,000 টাকা। সো ভিউয়ার্স, ডিসকভার রয়েছে সিবিএস ব্রেক সিস্টেমে 125 যেটা বলেছিলাম, 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা দেখতে পাচ্ছেন, 15,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,15,000 টাকা। প্লাটিনা দেখতে পাচ্ছেন 21 মডেল 22 রেজিস্ট্রেশন করা, 3,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,15,000 টাকা। স্ট্রাইকার রয়েছে 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 11,300 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 98,000 টাকা। টিভিএস স্পোর্টস রয়েছে 15 মডেল 15 রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলেছে, 10 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 60,000 টাকা। সো ভিউয়ার্স, করছেন ডিসকভার 110 21 মডেল এখন অনটেস্ট আছে, 5,000 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,05,000 টাকা। হিরো স্প্লেন্ডার একদমই শোরুম কন্ডিশন বলা চলে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে শোরুম থেকে নামাই বসায় রাখছে, 1500 কিলো চলেছে, 22-এর মডেল এখন অনটেস্ট আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 87,000 টাকা। ওকে ভিউয়ার্স, দেখছেন ডিসকভার 125 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 9,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,18,000 টাকা। ডিসকভার 110 দেখতে পাচ্ছেন আপনার 22-এর মডেল এখন অনটেস্ট আছে, 4,000 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,18,000 টাকা। টিভিএস স্ট্রাইকার রয়েছে 21-এর মডেল, আপনার অনটেস্ট অবস্থা রয়েছে, 2,540 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,06,000 টাকা। টিভিএস স্ট্রাইকার রয়েছে 21-এর মডেল অনটেস্ট অবস্থায়, 3,030 কিলো চলেছে, যেটার মূল্য চাওয়া হয়েছে 1,02,000 টাকা। সো জিক্সার দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক 19 মডেল এখন অনটেস্ট অবস্থা রয়েছে, 14,400 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,66,000 টাকা। সো আরেকটি জিক্সার সিঙ্গেল ডিস্ক রয়েছে 21-এর মডেল এখন অনটেস্ট, 7,500 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,65,000 টাকা। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাঙ্ক রয়েছে 20-এর মডেল, আপনার অনটেস্ট অবস্থায় পেয়েছেন, 8,900 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,10,000 টাকা। আসসালামু আলাইকুম। যারা থ্রিলার চাচ্ছেন, ডাবল ডিস্কের থ্রিলার রয়েছে 21-এর মডেল, এটাও অনটেস্ট, আজকে কিন্তু অনটেস্টের গাড়ি অনেক। সো এটার মূল্য চাওয়া হয়েছে এফআই এবং এবিএস ব্রেক সিস্টেম সহ 1,65,000 টাকা। সো হোয়াইট কালার থ্রিলার রয়েছে 21-এর মডেল একই ক্যাটাগরির, এটার মূল্য চাওয়া হয়েছে 1,65,000 টাকা। এটা চাওয়া হচ্ছে 1,77,000 টাকা, এটা 10 বছর কাগজ করা, তাই একটু দামটা বেশি চাওয়া হচ্ছে। এরপর রয়েছে আরটিআর 22-এর মডেল অনটেস্ট অবস্থায়, 1,570 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,62,000 টাকা। জিক্সার নেগেট ভার্সন রয়েছে সিঙ্গেল ডিস্ক 17 মডেল 17 রেজিস্ট্রেশন করা, 15,500 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,48,000 টাকা। ওকে স্ট্রাইকার 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 14,000 প্লাস কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 90,000 টাকা। অ্যাপাচি আরটিআর 20 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 12,400 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,28,000 টাকা। থ্রিলার ডাবল ডিস্ক রয়েছে 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 6,400 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এফআই এবিএস ব্রেক সিস্টেম, সেটার মূল্য চাওয়া হয়েছে 1,66,000 টাকা। টিভিএস স্ট্রাইকার 20 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 96,000 টাকা। রানার টার্বো 17 মডেল 17 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা, এটার মূল্য চাওয়া হয়েছে 52,000 টাকা। লিভো রয়েছে 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, আপনার 13,000 প্লাস কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 88,000 টাকা। রানার বোল্ট পেয়ে যাচ্ছেন 21 মডেল 22 রেজিস্ট্রেশন করা, 14,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,12,000 টাকা। ফেজার ভার্সন 1 চেয়েছেন তারা পেয়ে যাচ্ছেন 16 মডেল 17 রেজিস্ট্রেশন করা, 26,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। প্রচণ্ড গরম টিভিএস মেট্রো 20 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 4,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 85,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন 16 মডেল 17 রেজিস্ট্রেশন করা, 16,200 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,25,000 টাকা। 4B রয়েছে 20 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 8,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,55,000 টাকা। ডিসকভার 125 পেয়ে যাচ্ছেন সিবিএস ব্রেক সিস্টেম সহ 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, এই বাইকটি আপনার 2 বছর কাগজ করা সব যাবেন 1,20,000 টাকায়। যারা আপনার হুন্ডা ট্রিগার চাচ্ছেন, ট্রিগার বাইকটি রয়েছে দেখতে পাচ্ছেন 15 মডেল 15 রেজিস্ট্রেশন করা, 38,000 প্লাস কিলো চলেছে দেখতে পাচ্ছেন, 38,000 কিলো চলেছে, এটা 10 বছরের কাগজ সহ মূল্য চাওয়া হয়েছে 1,10,000 টাকা। ওকে সিটি 100 যারা চাচ্ছেন, বাজাজের সিটি 100 রয়েছে 11 মডেল 12 রেজিস্ট্রেশন করা,
আপনার 17,000 কিলো চলেছে, 10 বছর কাগজ করা সব পেয়ে যাবেন। এটার মূল্য চাওয়া হয়েছে 65,000 টাকা। স্প্লেন্ডার প্লাস যারা যাচ্ছেন আপনার 10 মডেল 11তে রেজিস্ট্রেশন করা, 24,200 কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 50,000 টাকা। আচ্ছা, হুন্ডার একটি সিভি শাইন পেয়ে যাচ্ছেন 15 মডেল 16তে রেজিস্ট্রেশন করা, 19,000 কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 80,000 টাকা। স্প্লেন্ডার 10 মডেল 11তে রেজিস্ট্রেশন করা, 24,000 কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 55,000 টাকা। ডিসকভার 14 মডেল 14তে রেজিস্ট্রেশন করা, 17,000 কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 80,000 টাকা। পালসার দেখতে পাচ্ছেন 17 মডেল 17তে রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,35,000 টাকা। ইগনিটর 125 দেখতে পাচ্ছেন 19-এর মডেল, আপনার এখন অনটেস্ট অবস্থায় রয়েছে, 3,900 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 98,000 টাকা। টিভিএস মেট্রো যারা যাচ্ছেন, মেট্রো পেয়ে যাচ্ছেন। মেট্রো বাইকটি কিন্তু চমৎকার একটি বাইক, 12 মডেল 14 রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 55,000 টাকা। অ্যাভারেজ V2 পেয়ে যাচ্ছেন 17 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, আপনার কিলোমিটার লেখানি 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,66,000 টাকা। এরপরে সিভি শাইন আরেকটি রয়েছে দেখতে পাচ্ছেন, এসপি শাইন, এটা 19 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 7,000 কিলো চলেছে, এটা আপনার 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। এরপরে রানার বুলেট পেয়ে যাচ্ছেন আপনার 17 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 22,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 43,000 টাকা। নাইটারা দেখতে পাচ্ছেন 17 মডেল 17তে রেজিস্ট্রেশন করা, 24,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 65,000 টাকা। টিভিএস 4V 19 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা, দেখতে পাচ্ছেন এটার মূল্য চাওয়া হচ্ছে 1,55,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক 19 মডেল 22 রেজিস্ট্রেশন করা, 10,600 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,37,000 টাকা। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন স্ট্রাইকার 16 মডেল 17 রেজিস্ট্রেশন করা, 23,600 কিলো চলেছে, 2 বছর কাগজ করা, এটার মূল্য চাওয়া হচ্ছে 75,000 টাকা। ইগনিটর 18 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 88,000 টাকা। হিরো থ্রিলার 20 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,62,000 টাকা। যারা এক্সেল বাইক খুঁজতেছেন, ভাই অনেকদিন পরে এক্সেল বাইক পাওয়া গেল, 16 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 64,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এক্সেল বাইকটি কিন্তু এখনও নতুন বলা চলে, একদমই খুব যত্ন করে চালায়, বোঝাই যাচ্ছে গাড়িটি। এটার মূল্য চাওয়া হয়েছে 1,32,000 টাকা। ওকে ভিউয়ার্সরা, যারা জিক্সার নেগেট ভার্সন চাচ্ছেন, নেগেট ভার্সন রয়েছে 17 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 62,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,35,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন ডিসকভার, এটার প্রাইস ট্যাগ দেওয়াতে বলতে পারছি না, ডাবল ডিস্ক রয়েছে ভার্সন 2, 18 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 14,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,85,000 টাকা। আরটিআর দেখতে পাচ্ছেন 18 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,22,000 টাকা। এরপর রয়েছে এক্সকানেক্ট 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা, 6,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা, মূল্য চাওয়া হয়েছে 1,83,000 টাকা। বোল্ট পেয়ে যাচ্ছেন 20 মডেল 20 রেজিস্ট্রেশন করা, 22,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হচ্ছে 1,18,000 টাকা। 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা, 19,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 65,000 টাকা। সো ভিউয়ার্সরা, এই ছিল মূলত আজকে বাইক হাটের যে অবিক্রিত বাইকগুলো ছিল সেগুলো প্রাইস ডিটেলস। সো আজকে সবগুলো প্রাইস ডিটেলস জানানোর চেষ্টা করেছি। আর প্রচণ্ড গরম থাকার কারণে আসলে কথা বলতে একটু কষ্ট হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ক্ষমা করে দিবেন। তো নেক্সট সপ্তাহে আমরা আবার চলে আসবো বাইক হাটের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।